নমস্কার, গুড আফটারনুন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরো একটা নতুন ফ্রেশ ভিডিও শুরু করছি। তোমাদেরকে 100, 150, 200, 250, 300, 350, এমনকি 400 টাকারও আমরা বিরিয়ানি ব্লগ করেছি। কিন্তু আজকে চলে এসেছি মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি তোমাদের সামনে তুলে ধরবো। আর সেটা কোথায়? সেটা হচ্ছে শ্যামনগর সমাধির এই ছোট্ট একটা দোকানে। এই হচ্ছে সেই সমাধির ছোট্ট দোকানটা। আর একটা তোমাদের সামনে বলি, 20 টাকায় যে চিকেন বিরিয়ানি, সেটা সত্যি চিকেন কিনা সেটাই দেখার। তো চলে এসো, যাওয়া যাক, চলে এসো। তো নমস্কার। তো দিদি কেমন আছো বলো? ভালো আছে। তো আজকে কি খাওয়াবে বলো? এই বিরিয়ানি, ফ্রাইড রাইস, হান্ডি মাটন। আচ্ছা, দাম কি রেখেছো একটু ফটাফট বলে দাও। চিকেন দিয়ে আর বিরিয়ানি 20 টাকা। আচ্ছা। ফ্রাইড রাইস দিয়ে চিলি চিকেন 25 টাকা। আচ্ছা। আর হান্ডি মাটন এমনি 50 টাকা। আর বিরিয়ানি দিয়ে দিলে 60 টাকা। আচ্ছা। আর ফ্রাইড রাইস দিয়ে দিলে তোমার 75 টাকা। আচ্ছা দিদি, সত্যি কথা বলবে, 20 টাকা কি করে চিকেন বিরিয়ানি দিচ্ছ? অরিজিনাল চিকেন দিচ্ছ না কি আছে, মরা আছে? সেটা একদম দেখো, রান্না করার সময় তো মরে যায়। এবার সেটা কিরকম চিকেন আছে সেটাই তোমার কাছে জানতে চাইছি। সকুনি চিকেন আছে। সগুনা চিকেন? তুমি 20 টাকা সগুনা চিকেন দিচ্ছ? আর এই রান্না বান্না কি সব নিজের হাতে করছো না দাদা তোমাকে হেল্প করছে? দাদা হেল্প করে। আচ্ছা, এই যে বিরিয়ানির যে কালারটা, কোনো কালার ইউজ করছো না এমনি অন্য কিছু বলো? কোনো কালার ইউজ হয় না, সবকিছু নিজের হাতেই? বাহ। প্রতিদিন কহারি করে বিরিয়ানি যাচ্ছে? 22 কিলো। 22 কিলো? আগে ক কিলো ছিল? 1 কিলো থেকে শুরু। 1 কিলো থেকে শুরু। কদিন হলো এই দোকানের বয়স? এই 2.5 মাস। 2.5 মাস। এটা কত নম্বর হাড়ি? এটা দ্বিতীয় নম্বর হাড়ি। এটা দ্বিতীয়? তো ওটা কি তোমার থার্ড হাড়ির জন্য? হ্যাঁ, এটা থার্ড হাড়ি। মোটামুটি ক হাড়ি আজকে বিক্রি হবে? আজকে 5 হাড়ি। 5 হাড়ি? তবে কি মানে চিকেন? হ্যাঁ, সবই কি 20 টাকার বিরিয়ানি? 20 টাকা বিরিয়ানি। আচ্ছা। কিছু কিছু স্কুলের অর্ডার আছে। আচ্ছা, স্কুলে কতগুলো অর্ডার নাও তোমরা? আজকে আপাতত অর্ডার আছে প্রায় 300 প্যাকেট। আচ্ছা, তোমরা অনুষ্ঠান বাড়িরও অর্ডার নাও? হ্যাঁ। আচ্ছা, এখানে জোম্যাটো সুইগির ব্যবস্থা রেখেছো নাকি? না, আপাতত রাখিনি, এই তো 2.5 মাস বয়স হলো। বিরিয়ানি খেতে হলে সমাধির এই ছোট্ট একটা রেস্টুরেন্টে কিভাবে আসবে? শিয়ালদা থেকে রানাঘাট কৃষ্ণনগর লোকাল ধরে শ্যামনগরে নেমে ওখান থেকে অটো ধরে মন্ডলপাড়া মুন্সিপাড়ায় আসতে হবে। ভাড়া নেয় মাত্র 16 টাকা করে। এই যে 20 টাকার যে বিরিয়ানি যে আমরা খেতে এসেছি, জানো, এই যে দেখো ঘিটা দেখো, নিজের হাতে তৈরি করে 20 টাকা বিরিয়ানির মধ্যে দেওয়া হচ্ছে। 20 টাকার চিকেন বিরিয়ানি, তাও আবার 2 পিস চিকেন। এবার দেখো আমি কি নিচ্ছি, বিরিয়ানির সঙ্গে মাটন। তো কি দাম রেখেছো দিদি বিরিয়ানির সঙ্গে মাটন? 1 পিস তো? 60 টাকা 1 পিস দিয়ে। 1 পিস। চলো দিদি, এবার আমার ডেটটা বাড়ো। প্রথমে কি আসছে? রাইস। রাইস আসছে, ওকে। পরে কি আসবে? আলুর পরে মাটন। মাটন। আচ্ছা, মাটনের কত করে ওজন থাকছে এক একটা পিসের? ওই 50 গ্রাম মতন থাকবে। 50? আচ্ছা। হান্ডি মাটন, তাই তো? ক হাঁড়ি করে হচ্ছে এখন হান্ডি মাটন? আপাতত 1 হাড়ি করে। 1 হাঁড়ি। ক কেজি থাকে? 1 কেজি। 1 কেজি। আর এরপরে আছে স্যালাড, তাই তো? হ্যাঁ। তার মানে এটার দাম হলো তোমার 60 টাকা। তো দিদি একটা কথা তোমাকে বলি, এই যে 20 টাকার হঠাৎ করে চিকেন বিরিয়ানিটা তোমার মাথায় এলো কি করে? এলো এই বাচ্চাদের জন্যই এলো। স্কুলে যখন টাইমে, তখন দুপুরবেলা ওদের যখন টিফিন হয়, স্যাররা নিয়ে আসেন বাচ্চাদেরকে, বাচ্চারা খায়। ওই বাচ্চাদের জন্য। আরেকটা কথা শুনলাম যে তুমি নাকি 1000 বাচ্চার মা, তার মানেটা কি একটু বলবে? 1000 বাচ্চা মা হলে আমি মিড ডে মিলের সাথে যুক্ত আছি তো। আচ্ছা। তা ওখানে পেরে অনেক বাচ্চা। আচ্ছা। সবাই আমাকে আন্টি, কেউ পিসি, কেউ কাকি, সবাই সবাই সন্তান তো না। আচ্ছা। আন্টি মানেও যা, পিসি মানেও যা। হ্যাঁ, সেই তো ঠিকই। আর কিছুর সঙ্গে যুক্ত আছো তুমি? আর আমি একজন মেকআপ আর্টিস্ট। কারো যদি স্পেশাল আরো স্পেশাল করতে চান, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও। 6291362141। আচ্ছা। তো চলো, দুপুরে লাঞ্চ সমাধি আমার হাতে দিয়ে দিয়েছে। কি কি দিয়েছে আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো, 60 টাকার, এটা হচ্ছে 60 টাকার প্লেট। লম্বা চাল আছে, সঙ্গে 1 পিস সিনার পিস আছে মটন, এই সঙ্গে স্যালাড আছে। আর একটা যে হান্ডি মটন, যে এই যে রসুনটা, যে গোটা রসুনটা, সেটাও আমাকে দিয়ে দিয়েছে। এবার টেস্ট করে দেখি। আর নিচে গ্রেভি আছে, তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। জয় মা অন্নপূর্ণা। বস
আমি 20 টাকার চিকেন বিরিয়ানিটা নিইনি, আমি একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য হান্ডি মটন সঙ্গে বিরিয়ানিটা সেটাই আমি নিয়েছি। তার একবার খাই আলু দিয়ে। এই যে আলুটা ভাঙলাম, আলুটা সুন্দর বয়েল হয়েছে। আর এই দেখো রসুনটা, আলু পেঁয়াজ আর একটু রাইস দিয়ে হালকা ঝাল, একদম হালকা ঝাল। আর কিন্তু খুব একটা পুরো গন্ধ মশলার কিন্তু তেমন নেই, একদম সিম্পল। যেমন বাড়িতে যেমন মটন রান্না হয় ঠিক তেমনই সমাধি নিজের হাতে রান্নাটা করে যায়। চলো এবার মটনটা দেখি। ওহো, তুলতুল করছে, এই দেখো, দেখো এত সুন্দর বয়েল হয়েছে। তো চলো আরেকবার মটন দিয়ে খেয়ে দেখি একটু। দারুণ হয়েছে, এই দেখো। আর এই থালিটার দাম বলেছে 60 টাকা, এক্সট্রা কেউ মটন নেয় 50 টাকা। তো সব বলে দিলাম, এবার খেয়ে দে আবার তোমাদের সামনে ফিরে আসছি। বিরিয়ানি আর হান্ডি মাটন খাওয়া হয়ে গেল দুপুরের লাঞ্চ। এবার বাড়ি ফিরতে হবে, অনেকটা দূরে যেতে হবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবে, সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন জায়গা অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।